Assalamu alaikum. Today is 11th November 2024. I always see and shown to everybody. Thanks to all of my friends and followers. Anyway, if you like my reel, the video, then always like and share. তো দেখতে থাকুন, দেখুন এটি একটি ঘাস ফুল, খুবই সুন্দর এবং দেখানোর চেষ্টা করতেছি। তার পাশে হচ্ছে গোলাপ ফুল। গোলাপের শুভেচ্ছা সবাইকে। আর যারা তমাল চক্রবর্তীদার ফুলের ভালোবাসা পেতে চান তারা অবশ্যই প্রতিদিন রাত 10:30টায় দাদার লাইভে যোগ দিবেন এবং ফুলের ভালোবাসা নেবেন। দাদা খুবই অমায়িক। দেখতে থাকুন, দেখেন কত সুন্দর একটা গোলাপ। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।